এখানে এই ছবির ভিতর থেকে একটা চোর বের হয়ে চুপচাপ বিরিয়ানির হাড়ি থেকে বিরিয়ানি চুরি করে নিয়ে আবার ছবির ভিতর চলে আসে। তখনই বিরিয়ানিওয়ালা হাড়ির দিকে তাকিয়ে বলে, আরে আমি তো এখনো এক প্লেটও বিরিয়ানি বিক্রি করিনি, তাহলে কম হয়ে গেল কিভাবে? তখন পাশে থাকা লোকটা বলে, ভাই তাড়াতাড়ি আমাকে বিরিয়ানি চেক করাও, না হলে চলে যাব। কিন্তু এটা শুনে বিরিয়ানিওয়ালা হাড়ি থেকে বিরিয়ানি নিয়ে লোকটাকে চেক করতে দেয়। তখন লোকটা বিরিয়ানি মজা করে খাওয়া শুরু করে। এটা দেখে লোকটা বলে, ভাই বিরিয়ানি খেতে কেমন হয়েছে? এটা শুনে লোকটা বলে, বাহ বিরিয়ানি তো খুব ভালো হয়েছে, তাহলে এক প্লেট বিরিয়ানি দিব। তখন লোকটা বলে, আসলে ভাই আমি এখানে বিরিয়ানি খেতে আসিনি, চেক করতে এসেছি, কারণ আমি তোমার দোকানের সামনে বিরিয়ানির দোকান দিব, তো তাই চেক করে দেখলাম তোমার চাইতে ভালো বিরিয়ানি তৈরি করতে হবে। এটা শুনে বিরিয়ানিওয়ালা রেগে যায় এবং বলে, বদমাইশ এখান থেকে চলে যা। তখন লোকটা সেই ছবিটা নিয়ে এখানে আসে এবং তার চোর বন্ধুকে বিরিয়ানি বের করতে বলে। তখনই তার বন্ধু ছবির ভিতর থেকে বিরিয়ানি বের করে দেয়। কিছুক্ষণ পরে চোরদের কাছে একটা কাস্টমার আসে এবং বলে, ভাই আমাকে এক প্লেট বিরিয়ানি দাও। এটা শুনে চোরটা কাস্টমারকে বিরিয়ানি খেতে দেয়। কাস্টমার যখন বিরিয়ানি খাচ্ছিল তখন ছবির ভিতর থেকে চোরটা বের হয়ে পকেট থেকে ফোন আর টাকা চুরি করা শুরু করে। তখনই পাশে থাকা বিরিয়ানিওয়ালা এটা দেখে ফেলে এবং বলে, তাহলে আমার বিরিয়ানিও এভাবে চুরি হয়েছে। এটা বলে সে তাড়াতাড়ি গিয়ে ছবির ভিতর থেকে